হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডের একটা চমৎকার স্প্রে গান দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে রং মিস্ত্রি আছে, যারা পেন্ট করেন, তারা হচ্ছে এই চমৎকার পেন্টিং মেশিন অথবা স্প্রে গানটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা হচ্ছে 400 ওয়াটের টোলসেন ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন মডেল নাম্বার 79578 মডেলের একটা স্প্রে গান। এটা আপডেট প্রাইসে জানার জন্য স্ক্রিনে থাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপডেট প্রাইসে জানিয়ে দেওয়া হবে। 220 থেকে 240 ভোল্ট 400 ওয়াট। এছাড়াও কিন্তু আপনার 800 ml পর্যন্ত আপনারা এটার মধ্যে পেন্ট একবারে ইউজ করতে পারবেন। 4টা মোড দেওয়া আছে এটার মধ্যে। আপনার হরিজন্টাল, লম্বালম্বি এবং গোল শেপের হচ্ছে আপনার স্প্রে করতে পারবেন। আপনার হচ্ছে ডেনসিটি হচ্ছে আপনার সাইড পার সেকেন্ডে 800 ml। আর এটার মধ্যে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, কতটুকু আপনি স্প্রে করতে চান সেটা কিন্তু আপনি অ্যাডজাস্ট করার জন্য রেগুলেটর দেওয়া আছে। উপরে সাইডে সুইচ দেওয়া আছে। আপনি ভালো মানের যদি একটা স্প্রে গান নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার টোলসেনের এটা নিতে পারেন। এখানে কিন্তু আপনার ডিটেলসগুলো লেখা আছে কীভাবে কানেক্ট করবেন, না খুব ইজি কানেক্ট করা। আর খুবই পাওয়ারফুল একটা হচ্ছে আপনার মেশিন। 2 বছরে কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের সকল ধরনের পাওয়ার টুলস। ওপেন করার পর একটা হচ্ছে আপনার দেখছেন টুলস গাইড দেওয়া আছে, একটা কাপ পাবেন এই ধরনের, একটা নজেল দেওয়া আছে। আর মনে রাখবেন, প্রতিবার কিন্তু স্প্রে করার পর রঙটা এই সামনে সাইড একটা নজেল দেওয়া আছে, নজেলটা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে কিন্তু আপনাদের, না হলে কিন্তু আপনি নেক্সট টাইম যখন করতে যাবেন রঙটা কিন্তু শুকিয়ে গেলে সমস্যা হবে। অবশ্যই প্রতিবার ব্যবহার করার পর কেরোসিন অথবা থিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন মেশিনটা। রেগুলেটর দেওয়া আছে। সম্পূর্ণ গ্রিপটা হচ্ছে রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন, খুবই ভালো মানের একটা মডেল। আপনার কিন্তু 2 থেকে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমাদের রয়েছে প্রতিটা মালের। এটা আপডেট প্রাইসে জানার জন্য স্ক্রিনে থাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাকে আপডেট প্রাইসে জানিয়ে দেওয়া হবে। অর্ডার করার নিয়মটা হচ্ছে স্ক্রিনে থাকা আপনার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিতে অর্ডার দিতে পারেন। আমরা 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি অথবা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে বলবেন না, যাতে ইন ফিউচারে আপনাদের কোনো ধরনের আমাদের ভিডিও মিস না হয়। আর একটা জিনিস মনে রাখবেন, আমাদের কাছে কিন্তু টোটাল, ইনকো, হার্ডেন, ক্রাউন, টোলসেন, ওয়াকিং, বশ, মাকিরা ব্র্যান্ডে কিন্তু হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস কিন্তু পেয়ে যাবেন। আমরা যে আপনার একটা ভিডিওতে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, একটা ব্র্যান্ডে কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে থাকে না। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রায় 10,000 থেকে 15,000 অধিক হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস অ্যাভেলেবেল আছে। সেগুলো বিস্তারিত জানার জন্য আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, লিঙ্ক স্ক্রিন দেওয়া আছে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করলে কিন্তু আপনি বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, এইচ হার্ডওয়্যার। আপনার এটা হচ্ছে নবাবপুর টাওয়ার সামনে এসে আমাদের কন্ট্যাক্টে আমরা কল করলে কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে যাওয়া হবে। আজকে পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।